কিছু বুঝে ওঠার আগেই কি যেন আমার পা দুটো শক্ত করে ধরে জলের তলে নিয়ে যাচ্ছে। কোনো রকমের শ্বাসটাকে আটকে রইলাম। বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করছি পাটাকে ছাড়ানোর, কিন্তু কোনো মতে ছাড়াতে পারছি না। জলের গভীরে যেতেই দেখি একটা আস্ত ট্রেন ভগ্নাবস্থায় পড়ে আছে। এ কি, এটা তো সেই ট্রেনটা যেটাই করে আমি ফিরছিলাম। কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। মনে হচ্ছে আমি এক অন্য জগতে। ও মামা, এই কাকুটাও কি এখন থেকে আমাদের সাথেই থাকবে?